মাঝে মাঝে আমাদের এই ব্যস্ততাবহুল জীবনে আমরা আমাদের শরীর থেকে এই কর্মব্যস্ততার ধুলো ঝাড়তে সময় পাই না। সে সময় ভীষণ দমবন্ধ লাগে, মনে হয় কোথাও এক ছুট্টে পালিয়ে যায়। সেই সময় ধরো তোমার খুব মন খারাপ, তুমি বসে আছো একাকী। এই সময় দুদণ্ড শান্তি দিতে পারে বোধহয় আমাদের একটু বৃষ্টি, একটু মেঘ, একটু পাখির ডাক, একটু শীতল হাওয়া, একটু খোলা মাঠ। সেরকম একটা পরিস্থিতিতে তুমি বসে আছো, তোমার খুব মন খারাপ। হঠাৎ করে মেঘ তোমার কানে কানে এসে বলল, আমার সঙ্গে যাবি? কবিতা মেঘ বলল, কবি শুভ দাশগুপ্ত। একটু পাঠ করার চেষ্টা করি। মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? আমার সঙ্গে যাবি? জানলা দিয়ে মুখ লুকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? আমার সঙ্গে যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর। মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠের বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়ব। এই মেঘ, তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই। সীমার বাঁধন দৌড়ে ডিঙিয়ে এক ছুট্টে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন, তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে মেঘ, যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ, যাব, যাব রে মেঘ, যাব।